हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल ऑल अबाउट जॉन रानी। आशा करी तुम्हारा सबाई खूब भालो आछो, आमियो खूब भालो आछी। प्रतिदिन मतो देखो आज के एक नतून ब्लॉग निये चले आसलम। तुम्हारे भालो लागले एक लाइक करो, शेयर करो और अवश्य आमाके कमेंट बक्से कमेंट करे जानियो। आर तुम्हारा जरा आमार चैनलटा सबस्क्राइब करेछो तादेर असंख्य धन्यवाद। आर जरा आमार चैनलटा आज के नतून देखछो तारा प्लिज आमार चैनलटा सबस्क्राइब करे नियो और पाशे थाका बेल बटनटाओ क्लिक करे दिओ। ताहले आमी भिडियो छाड़ार संगे संगे तोमादेर काछे नोटिफिकेशन्स चले जाबे। आज के सकाल थेके आमार ब्रेकफास्ट करा थेकेई तोमादेर साथे ब्लगटा आमी स्टार्ट करलाम। देखो आज के आमी ब्रेकफास्टे बानाच्छी रुटी। अनेक दिन रुटी बानानो हय ना, तो सेई जन्य ब्रेकफास्टे आज के रुटी बानाच्छी। रोज दिन लुचि परोटा खेते भालो लागे ना, तो सेई जन्य आज के इंद्र बोललो जे रुटी करते, तो सेई जन्य रुटी करछि। रुटी आमी खूब एकटा करी ना, कारण रुटीटा आमार खूब भालो हय ना, खूब एकटा फुले ना। आर आमार घरे केउ आटार रुटी खेते चाय ना, इनफैक्ट आटा दिए कोनो किछुई खेते चाय ना, तो सेई जन्य मयदा दिए करते हय। तो मयदा दिए रुटी करले तो आरोई फुले ना। तो जाई होक आज के रुटी करछि आर संगे करेछि आलू पिंयाज भाजा। देखो आलू पिंयाज भाजाटा करे निये आमी साइडे सरिये दिएछि, कारण तेलगुलो झड़ानोर जन्य, कारण अल्प तेले आमी आलू भाजते पारि ना आगेई बोलेछि। तो रुटी देखो कड़ा कमप्लीट हो गेछे आमार। आर आमरा जेहेतु चारजन सेइजन्य आमी आठटा रुटी बानियेछि, दुटो करे सबाई खाबो आर ओखाने तो आलू भाजा रयेछे। एई आमादेर आजके ब्रेकफास्ट। आर आज के सकाल बेलाय ब्रेकफास्टटा करे तारपरे रान्नाटा करब। आर आज के रान्ना करब सिम्पल, जस्ट झिंगे दिए मुगेर डाल करब आर करब पटलेर पुर। तो पटलेर पुरटा आमि किभाबे करी आमि सेइटा तोमादेर साथे शेयार करब। आमि डेलि एकटा करे रेसिपि शेयार करार चेष्टा करी तोमादेर साथे। तो आज के पटलेर पुरटा आमि तोमादेर साथे शेयार करब। आमि चिंगड़ी माछ दिए पटलेर पुर करब। आर देखो आमार ब्रेकफास्टटा आमार सबाइके बेड़े देवा कमप्लीट हये गेछे। एबारे आमरा ब्रेकफास्टटा सेरे नि, तारपर किछु घरेर काज आछे करे तारपरे आमि रान्ना करब। ब्रेकफास्टटा आमि बेड़े नियेछि आर एकटु पिंयाज नियेछि। आमार आर इन्द्रोर एटा तुआतुन्तु घरे निये गिये खाच्छे। ब्रेकफास्ट करे नियेछि आर एखन आमि देखो तेलेर क्यानगुलो एकटुखानि भालो करे मुछे निच्छि। कदिन छाड़ाई एकटु मुछे नि, आर ময়দা যেটার মধ্যে রাখি সেটাও মুছে নেচ্ছি, মশলা দানিটাও একটু ভালো করে মুছে নেচ্ছি। এগুলো একটু মাঝে মাঝে আমি সপ্তাহে একদিন কি দুদিন একটু ভালো করে মুছে নিই, না হলে বেশি তেল টেল জমে গেলে না তেলের ক্যানগুলো ভীষণ নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি প্রত্যেক সপ্তাহে মুছে নিই। আর এই যে এখন আমি ঝিঙে দিয়ে মুগের ডালটা করে নিচ্ছি। আগে ঝিঙেগুলো দেখো আমি একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ঝিঙেগুলো দিয়ে ভাজছি। আর এর মধ্যে আমি একটু নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি ঝিঙেটাকে একটু ভেজে নিচ্ছি। আর দেখো ডালটাও সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে আমি ডালের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর দেখো ডালটা ফুটে উঠেছে। আর আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি, মুগ ডালে আমি একটু চিনি দিই। ডালটা হয়ে গেছে আমি নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নিয়ে একটুখানি ঘি দিয়ে দিলাম। মুগ ডাল তো ঘি দিলে একটু বেশি ভালো লাগে খেতে। এবার আমি পটলের পুরটা করে নেব। পটলের পুর করার জন্য লাগবে দেখো পটল। পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম দুভাগ করে নিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে পটলের থেকে দানাগুলো বার করে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, লাগবে পেঁয়াজ কুচি, আর এখানে পটলের দানাগুলো রেখেছি, দানাগুলো আমি পরে আবার এর মধ্যে দেব। আর এই পটলগুলো তো আমি অর্ধেক করে নিয়েই সিদ্ধ করেছি যাতে সুবিধা হয়, তারপরে আমি কিভাবে কি করছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। পটলের পুরটা আগে বানিয়ে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যেই পটলের দানাগুলোকে দিয়ে দেবে। পটলের দানাগুলো এর মধ্যে দিয়ে চিংড়ি মাছের সাথে একসাথে আবার
ভেজে নিতে হবে। চিংড়ি মাছ আর পটলের দানাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালো করে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, পেঁয়াজের একটা সুন্দর গন্ধ বেরোবে। এইগুলো সব একসাথে ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাগুলো দেব। দেখো পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দেব, কারণ চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখানো ছিল। এবারে হলুদ দিয়ে দিলাম। আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কারণ ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আর দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে। এবারে আমি মশলাটাকে এর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো পুরটা রেডি হয়ে গেছে পুরো। পটলে পুরটা করার জন্য দেখো বেসন নিয়ে নিয়েছি, আর যতটা পটলে পুর হবে, যতগুলো পুর হবে সেই মতো বেসন নিতে হবে। আর এবারে দিচ্ছি নুন। নুনটা দিলাম, হলুদ দিলাম, দিলাম একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু দিতে হবে না। খুব ভালোভাবে দেখো বেসনটাকে আমি মিক্সড করে নিচ্ছি। দেখো পটলের একটা পার্ট নিয়েছি, এর মধ্যে পটলের পুরটাকে আমি ভালো করে ঢুকিয়ে দিলাম। দিয়ে আর একটা পার্ট আছে, এই পার্টটা আমি এইভাবে আটকে দিলাম। দিলেই একটা গোটা পটল হয়ে গেল। দেখো এখানে আমি আরও দুটো করেছি। এইভাবে সব পটলগুলোকে করতে হবে। সব পটলগুলোর মধ্যে এইভাবে পুরগুলোকে একটু বেশি করে দিতে হবে। এরকমভাবে পটলে পুর করলে আর বেরোবে না, পুরগুলো কোনো সময় বেরিয়ে যাবে না। দিয়ে তারপরে বেসনে চুবিয়ে ভাজব। এবার দেখো পটলগুলোকে বেসনের মধ্যে এইভাবে ভালো করে চুবিয়ে নিয়ে ভেজে দিচ্ছি। তাহলে গোটা হয়ে যাবে পটলগুলো। আর একটাও আমি এইভাবে ভাজছি, ভেজে দিয়ে দিলাম। দেখো পটলগুলো পুরোপুরি একদম গোটা পটলের মতন হয়ে যাবে। দেখো পটলগুলো কি সুন্দর, একদম গোটা পটলের মতো হয়ে গেছে। এইভাবে পটলে পুর করলে কি হয়, পটলের থেকে পুরগুলো কোনোভাবেই বেরিয়ে আসে না। আর গোটা পটলের মধ্যে পুরগুলো ভরে তাকে আবার মুখগুলো আটকে দিতে হয়। অনেক সময় কি হয়, পুরগুলো বেরিয়েও যায়, দুই পাশের থেকে মুখগুলো খুলে গিয়ে পটল থেকে পুরগুলো বেরিয়ে যায়। কিন্তু যদি এইভাবে আমরা করি তাহলে পটল থেকে পুরগুলো বেরিয়ে যায় না, আর পটলগুলো এরকম গোটাভাবেও খাওয়া যায়। এইভাবে পটলের পুর বানিয়ে দেখতে পারো, খুব ইজি হবে এবং খেতেও খুব ভালো হয়। তো আমাদের এখন লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন একটু আপেল কেটে নিয়েছি, আর নিয়েছি একটু টক দই। টক দইয়ের মধ্যে আমি একটু চিনিও দিয়ে নিয়েছি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আকাশ কালো হয়ে গেছে। দেখো আকাশ পুরো কালো। তো আমার ব্লগটা আজকের মতো আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।